এস মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? আমার সুভাষ চন্দ্র সরকার। উনি আসেন বরিশাল থেকে, ভোলা থেকে আজকেই। তো ওনার সমস্যা হয়েছে, ওনার হিপ জয়েন্ট খারাপ হয়ে হিপ প্লেট খারাপ হয়েছে, পেলভিক জয়েন্ট খারাপ হয়েছে, কোমর খারাপ হয়েছে, মেরুদণ্ড খারাপ হয়েছে। খারাপ হওয়ার কারণে উনি চিকিৎসা নিয়েছেন দেশের বিভিন্ন জায়গায়। তো আপনি কোথায় দেখাইছেন বলো তো? আমি অর্থোপেডিক্স ঢাকায় 4-5 জনে দেখাইছি। লাস্টে দেখাইছি ডক্টর আনিসুর রহমান সাহেব, ওনাকে দেখাইছি। উনি বললো যে প্রসিডিউর করাইতে হবে। আচ্ছা, তা প্রসিডিউরে 30,000 টাকা লাগবে। প্রসিডিউর করাইছি, এমআরআই করাইছি, অন্যান্য। কিন্তু আমি করানোতে আমার বলতে গেলে 1 টাকারও কাজ হয়নি। আরো যা ছিল তার থেকে আরো খারাপ। কোথায় দেখাইছেন? বনানীতে? হ্যাঁ, বনানীতে। আচ্ছা, তার বনানী কি ওনার ইয়েতে, ওনার সেন্টারে? ওনার নিজের একটা সেন্টার, ওনার সেন্টারটা ছিল ওই যে আপনার কমিশনার কাঁচা বাজারের অপোজিটে 3 তলা ওনার রুম। ওটা আমি দেখে গেছি। তারপরে প্রসিডিউর ওখানে চিকিৎসা নিয়ে আপনি কোনো রেজাল্ট পান নাই? তো কোনো রেজাল্ট বলতে যদি 19 বিষয় তাও পাইনি। আচ্ছা, কোনো রেজাল্ট উনি পান নাই। এখন আমি ভারত যেতে চাইছিলাম, কিন্তু আমাদের পরে ভারত পরে যাইয়েন। আচ্ছা, এখন আমরা হাঁটেন, এই যে এদিকে দেখো, এক সাইডে দেখো, সাইডটা দেখো, বাম সাইড পাকা। আমরা ওনার চিকিৎসা এখনো শুরু করি নাই। ওনার এইটা উপরে উঠে গেছে, এইটা নিচে নেমে গেছে। এইটা সোজা না করা পর্যন্ত উনি সুস্থ করা সম্ভব না ওনাকে। ওই সুতরাং যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনারা, সবাইকে পুরো বলছি যে এইটা বাঁকায় গেল কেন, এদিকে আর গেলেই তো ওনার চোখ দাঁড়াইতে পারে না, এদিকে যেতেই পারে না, একেবারেই না, ব্যথা, এদিকে গেলেই ব্যথা। সুতরাং ওনার চিকিৎসা একটু পরে শুরু করবো। কোনো হাট করবেন না। কোমর রাখেন, চাল মাথা উঠলে কোমর রাখেন, চাল। হ্যাঁ, কাশি দেন, জোরে কাশি দেন। লাগে না স্যার, লাগে না? কোন মেজিকই শুনলাম। এখন শোয়ার মধ্যে ঘুরতে যাই কষ্টটা? না স্যার, কমছে স্যার। হ্যাঁ, কমছে। তাই? না, আমার সবচেয়ে বড় জিনিস সেটা স্যার যে পা ঘোরা যে ফটাফট ওইটা দেয়, এটি হলো সবচেয়ে মারাত্মক। গরম বুক নিচে। এখানে ব্যথা আছে? না স্যার, না স্যার, ব্যথাটা এই জায়গাটা স্যার, এই জায়গাটা। এটা পরে দেখবো, এটা এখন দেখার দরকার নেই। এখানে তো আছেই। হ্যাঁ, পা ঘুরান স্যার। পা এটা ঘুরান না, এদিকে ঘুরান না, এদিকে ঘুরান। আওয়াজ করে খান। না না, আওয়াজ তো নেই স্যার। তাই? আওয়াজ আওয়াজ না, আওয়াজ তো শীতে হচ্ছে শুধু ওইটা ফটাফট ফটাফট। এখানে গেলে তো আওয়াজ করবো, এখানে তো চেক করার নেই। না, রোবট চেক করতে পারিনি স্যার। আমরা আজকে ওনার দ্বিতীয় দিনের চিকিৎসা শেষ করি। 2 দিন না? গতকালকে এবং আজকে 2 দিন চিকিৎসা করার ফলে 2 দিন চিকিৎসা দেওয়ার
পর আপনার অনুভূতিটা বলেন। আসসালামু আলাইকুম। ওদিকে তাকান। আসলে অনুভূতির কথা বলতে আমার দীর্ঘ 8 বছরের এই কোমরের সমস্যা বিভিন্ন যে দেখে গতকাল 21 তারিখ এবং আজকে 22 তারিখ, তা দুটো দিন এখানে সেশন নেওয়ার পরে প্রথম দিন নেওয়ার পরে তো ভালোই লাগছে, কয়েকটা জিনিস আমি ইমপ্রুভ পাইছি। আজকে বার নেওয়ার পরে মোটামুটি হাঁটাচলা করতে পারতেছি, যতটুকু আগে ছিল সেটুকু প্রায় 70% নেই বললেই চলে। এখন ওই যে আঘাতপ্রাপ্ত যেটা মানে যেটা আপনারা যেটা করেন কাজের যে একটা ব্যথা সেটা আছে, কিন্তু যেটা ওই যে পেইন, মূল পেইন নার্ভে টান বা যে কোমরে এইগুলো ছেড়ে গেছে আর কি। এখন আল্লাহর রহমতে দেখি আর বাকি কদিনের মধ্যে সুস্থ হয়। এখন যেটুকু আমরা দুদিনে দিতে পারছি, এখন দুদিনে আমি মানে আশানুরূপ ফল পাইছি আর কি। আশানুরূপ যে ফল পাইছি এটাই হলো বড় কথা। আমরা ওটা বলছি না, আমরা বলছি আমরা যে দুদিনে যেটুকু আপনাকে দিতে পেরেছি, হ্যাঁ, এটুকু কি কেউ দিতে পেরেছে? না, ও সমস্ত জায়গাতে এইভাবে তো হয় নাই। যেমন আনিসুর রহমান সাহেবের কাছে গেছে, একদিনে আমার প্রসিডিউর করাইছিল, প্রসিডিউর 30,000 টাকা, তারপরে অন্য এমআরআই, তারপর ওনার ফি 1500, তারপর ওখানে বিভিন্ন, সেখানে তো মানে কি 15% কাজ হয়নি। এখন এখানে আসাটাও আল্লাহর রহমতে দুদিনে যতটুকু হয়েছে ততটুকু অনেক ভালো লাগতেছে। এখন বাকি আল্লাহ দেখে তো কতটুকু হয় এর। এই অবস্থায় যেটুকু আছে এটুকু খুশি কিনা? এটুকু তো অবশ্যই খুশি। খুশি না হলে তাহলে আমি কি আর আপনার এই কথা বলি কিনা? আচ্ছা, ঠিক আছে, দেখা যাক কি হয়।